আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের একটা ডিসি সিলিং ফ্যান প্র্যাকটিক্যালি চালিয়ে দেখাবো। তো আমার এখানে যে ফ্যানটা দেখতে পারতেছেন এটা হচ্ছে এসি ডিসি সিলিং ফ্যান। এই ফ্যানটা আপনারা চাইলে সরাসরি এসি কারেন্ট থেকেও চালাতে পারবেন অথবা 12 ভোল্টের ব্যাটারি থেকেও আপনারা চালাতে পারবেন। সাধারণত এসি যেই কারেন্টের সিলিং ফ্যানগুলো থাকে সেই ফ্যানগুলোর ওয়াট থাকে প্রায় মিনিমাম 85 থেকে 90 ওয়াট। অনেক ফ্যান এরকম আছে 120 ওয়াট থেকে 150 ওয়াট পর্যন্ত হয়। তো আপনারা সেই কারেন্টের সিলিং ফ্যানগুলো যদি ইনভার্টার অথবা আইপিএসের মাধ্যমে ব্যাটারি থেকে চালান তাহলে মিনিমাম 90 থেকে 100 ওয়াট বা আরও বেশি ওয়াটের কারেন্ট খরচ হয়। আর সেই জায়গায় যদি আপনারা এই ফ্যানগুলো যদি কারেন্ট থেকেও আপনারা চালান তাহলে সর্বোচ্চ 45 ওয়াটের মতো কারেন্ট খরচ করে, অর্থাৎ প্রায় 50% পর্যন্ত আপনারা বিদ্যুৎ বিল সেভ করতে পারবেন যদি এই ফ্যানগুলো কারেন্ট থেকে চালান। আর যদি ব্যাটারি থেকে চালান তাহলে সর্বোচ্চ 40 ওয়াটের মতো কারেন্ট খরচ করে। এবং এখানে আপনাদের কোনো আইপিএস অথবা ইনভার্টার কিছুই ব্যবহার করতে হবে না, সরাসরি ব্যাটারি থেকেই চালাতে পারবেন। আর এই ফ্যানের মধ্যে আপনারা দুটোটা কানেকশন একসাথেই দিতে পারবেন, এসি এবং ডিসি। আপনারা যদি চান প্রথমে কারেন্ট থেকে চালাতে তাহলে সেটাও পারবেন, আর যদি কারেন্ট চলে যায় তাহলে অটোমেটিক ব্যাটারি থেকে চলবে, আপনাদের কিছু চেঞ্জ করতে হবে না। আর আপনারা যদি 300 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করেন তাহলে একটা সিলিং ফ্যান 24 ঘন্টা আপনারা সোলার থেকে চালাতে পারবেন, আপনাদের কোনো বিদ্যুৎ বিল দিতে হবে না। এবং এই ফ্যানের সাথে একটা রিমোট কন্ট্রোলও দেওয়া আছে, আপনারা চাইলে এই রিমোট কন্ট্রোলের মাধ্যমে অন অফ করতে পারবেন এবং স্পিড বাড়াতে পারবেন এবং কমাতেও পারবেন। তো এখানে আমার হাতে আপনারা একটা ব্যাটারি দেখতে পারতেছেন। এগুলো এক একটা ব্যাটারি 3.7 ভোল্ট। আমি 3টা ব্যাটারি দিয়ে এখানে 12 ভোল্ট করেছি। আর এগুলো এখানে 3টা ব্যাটারি মিলিয়ে হয়েছে 12 ভোল্ট, মাত্র 2 এম্পিয়ার। এই 2 এম্পিয়ার ব্যাটারি দিয়ে আজকে আমি আপনাদের এই সিলিং ফ্যানটা চালিয়ে দেখাবো। এখানে আমি চাইলে 12 ভোল্ট আরও বেশি এম্পিয়ারের ব্যাটারি দিয়ে আপনাদের দেখাতে পারতাম, কিন্তু এখানে আমি এই ছোটো ব্যাটারিটা ব্যবহার করতেছি আপনাদের এটাই বোঝানোর জন্য যে এই ফ্যানগুলো কতটা এনার্জি সেভ করে। আপনারা কখনোই এই ধরনের ছোট ব্যাটারি দিয়ে আইপিএস অথবা ইনভার্টারের মাধ্যমে বড় যে সিলিং ফ্যানগুলো আছে কারেন্টের ওইগুলো চালাতে পারবেন না। আপনারা এখানে দেখতে পারতেছেন আমি শুধু ব্যাটারির লাইনটাই এখানে কানেকশন দিয়েছি, এসি বা অন্য কোনো লাইন কিন্তু এখানে কানেকশন দেই নাই। তো এখন আমার হাতে আপনারা একটা রিমোট কন্ট্রোল দেখতে পারতেছেন। এই রিমোট কন্ট্রোলের মাধ্যমে এখন আমি ফ্যানটা চালু করব। আপনারা দেখতে পারতেছেন ফ্যানটা চালু হয়ে গেছে। এবং এই ছোট্ট ব্যাটারি দিয়ে আপনারা কি পরিমাণ স্পিডে এই ফ্যানটা ঘুরতেছে আপনারা নিজেরাও দেখতে পারতেছেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আর যদি আপনাদের কোনো কিছু জানতে হয় অথবা এই ফ্যানের দাম যদি জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা এই নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সেখানেও নক করতে পারেন। আর পরবর্তীতে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটি অন করে দিন।